আচ্ছা, এটা কত রাখবেন? এটা নিলে ভাইয়া আমরা বাজারে বিক্রি করে 3200 3300, আমরা নিলে 2550 টাকা রাখবো। এটা মিয়াকো ব্র্যান্ডের? হ্যাঁ, মিয়াকো ব্র্যান্ডের, এই যে 1600 ওয়াটের। এগুলো 10 বছরে কিচ্ছু হবে না, র‍্যান্ডম ইউজ করতে পারবেন। এই জিনিসটা আপনি ধুইতে পারবেন ইচ্ছা করলে। রাইট। ঠিক আছে, কাপড়টার মধ্যে কোনো নষ্ট হবে না, কিচ্ছু হবে না। 9800 টাকা, মাত্র 9800 টাকা। একদম বিগ সাইজটা, বিগ সাইজ 30 লিটারের। যদি এই ভ্যাকুয়াম ক্লিনারটা কেউ আমার কাছে নিতে চান, আমি আপনার কাছে রাখবো মাত্র 7000 টাকা। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে এসেছি ঢাকার গুলিস্তানে। আমরা আছি বঙ্গবন্ধু ন্যাশনাল স্টেডিয়াম মার্কেটের মাহবুব ইলেকট্রনিক্সে। আমাদের সাথে আছেন এই মুহূর্তে বাবু ভাই। সালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভাইয়া ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। ভাই আপনার হাতে এটা কি? ভাই এটা ভ্যাকুয়াম ক্লিনার, মিনি ভ্যাকুয়াম ক্লিনার যেটা। ভ্যাকুয়াম ক্লিনার? হ্যাঁ। এটা কি ব্র্যান্ডের? মিয়াকো? এটা মিয়াকো ব্র্যান্ডের ভাইয়া। আচ্ছা ওকে, খুব চমৎকার, একদম ছোট। এটা কি মিনি সাইজ ভাই? হ্যাঁ, হ্যান্ডি, এটা ট্রাভেল। আচ্ছা, আপনি অনেক সময় এই যে ছোটখাটো ভিতরে গাড়ি ওয়াশ করার জন্য, গাড়ির ভিতরে যে ময়লা টলা থাকে, ওকে, বা বাসার ভিতরে বাসায় এসিও পরিষ্কার করে, এসি পরিষ্কার, হ্যাঁ, ব্লোয়ার, ভ্যাকুয়াম প্লাস ব্লোয়ার দুটোটাই। আচ্ছা। আর হচ্ছে কি আপনার দেখা গেছে যে বাসার ভিতরে বিছানার চাদর যেগুলো আছে, কার্পেট, ছোটখাটো সোফা, হ্যাঁ সোফা, ছোট রুমের ভিতরে তোষণ যেগুলো আছে, এগুলোর যা ময়লা টলা সব টাইনা নিয়ে আসবে। আচ্ছা, তো এই জিনিসটার ভিতরে হচ্ছে কি, যেমন এই যে এটা যেমন স্পেসটা একটু বেশি ব্রাশটার। আচ্ছা, অনেক জায়গায় ছোট, এমন জায়গায় বড়টা ঢুকানো যায় না। আচ্ছা, রাইট, একদম ছোট স্পেস মিনি যেটা ব্রাশটা, এটাও দিছে। আচ্ছা, আর ময়লাগুলো ডাস্ট হবে যেখানে, সেটা হচ্ছে গিয়ে ওকে, একটা কন্টেইনার আছে এটার ভিতরে, এটা এই যে খোলা যায়। আচ্ছা, এই যে কন্টেইনার খুললাম, খুললে এই যে এখান থেকে আপনার ময়লাটা আমি সরায়া, ওকে, এই যে এটার মধ্যে সব ময়লাগুলো জমা হবে, ময়লাটা ওয়াশ করে আমি আবার পুনরায় এখানে ঢুকাই দেব। ওকে, আচ্ছা, একদম মিনি সাইজে যারা ভ্যাকুয়াম ক্লিনার নিতে চাচ্ছে তাদের জন্য এটা হ্যাঁ মিয়াকো ব্র্যান্ডের। এই ট্রাভেলের ভিতরে আরেকটা আছে। আচ্ছা, এটা কত রাখবেন? এটা নিলে ভাইয়া আমরা বাজারে বিক্রি করে 3200 3300, আমরা নিলে 2550 টাকা রাখবো। 2550 টাকা? 2550 টাকা, আর 2 বছরের ওয়ারেন্টি পাবেন। আচ্ছা, 2 বছরের ওয়ারেন্টি সহ। আমরা আরেকটু দেখিয়ে দিচ্ছি, এই যে মিয়াকো ব্র্যান্ডের একটা ছোট্ট ভ্যাকুয়াম ক্লিনার। আচ্ছা, এরপর এটাতে এই যে ব্রাশ আছে আর এই পাইপটা আছে। আচ্ছা, আর এই ছোটর ভিতরে, মিনির ভিতরে আরেকটা আছে, যে এই প্রোডাক্টটা। ওকে, এটা সম্পূর্ণ টিবিসি কোম্পানির। আচ্ছা, এটাও হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনার। সো দেখতে পাচ্ছেন এটাতে আপনার একাধিক অপশন আছে। আপনি যদি চান, এগুলাতে আপনার বড় যে ব্রাশ, আচ্ছা, বড় ব্রাশগুলো দেওয়া আছে, বড় যে কার্পেট ভ্যাকুয়াম ক্লিনারতে যে স্পেস থাকে, আচ্ছা, যা ওই মিয়াকোর ছোটটা নাই। আচ্ছা, তো পাইপটা মিডিয়াম সাইজের আছে দিচ্ছি ভাইয়া। এটা হচ্ছে পাইপ। তারপর হচ্ছে কি আপনার একদম চিপা কোনার ভিতরে যেগুলো আছে, আচ্ছা, এগুলো এরকম একাধিক দেয়া আছে, মানে অনেকগুলো হেড দেওয়া আছে। হ্যাঁ, এরকম এই যে ব্রাশ দেয়া আছে। আচ্ছা, তারপর আপনার এটা যদি চান যে আপনার অনেক সময় দেখা গেছে যে বিছানা চাদর, সোফা, কার্পেট, এগুলো তো দেখা গেছে যে এভাবে চাদর এগুলো এইভাবেই করা যায়। আচ্ছা, ঢুকায়। কিন্তু যখন আপনি ওই নিচের কাজটা করতে চাইবেন, এই পাইপগুলো লাগায় নিলে স্ট্যান্ড করে আপনি ইজিভাবে কাজটা আপনি সম্পূর্ণ করতে পারবেন। আমি একটা ভ্যাকুয়াম ক্লিনার আপনাকে চালায় দেখাচ্ছি। আমি একটু চালিয়ে দেখি। ওকে, আপনি এখানে বিভিন্ন ধরনের ব্রাশ আছে। আচ্ছা, আপনার যে সাইজটা প্রয়োজন আপনি ওই সাইজটাই ইউজ করতে পারবেন। মানে বিভিন্ন ধরনের হেড আছে, জি, ব্রাশের হেড। হ্যাঁ, আপনি যে সাইজ মনে চায় দিয়ে আচ্ছা, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। পাওয়ারটা দেখাচ্ছি, এরকম ইজি ভাবে আপনি যদি বড় ব্রাশ দিয়ে ইজি ভাবে করতে চান তাও পারবেন। আমি আপনাকে বড় ব্রাশটাই দিয়ে দেখা দিচ্ছি। আচ্ছা, ওকে, আমি এটাও দেখাইলাম। আমরা একটু বড় ব্রাশটা দেখিয়ে দিই। ওকে, আমি যদি একটু ইজি ভাবে কিন্তু দাঁড়িয়ে ইজি ভাবে করার কাজটা আমি পাওয়ারটা একটু চেক করে দেখাচ্ছি। আচ্ছা, ওকে, তো আমরা একটু পাওয়ার দিয়ে দিচ্ছি। এটা ভ্যাকুয়াম প্লাস হাত দেন ভাই। এই যে একটু আমরা আমি ধরেন আমি নিচে একটা পলিথিন দিলাম, চাইনা নিয়ে আসবে। এই যে দেখেন, ঠিক আছে, একদম ময়লা টোলা যা আছে এখানে থাকে সব নিয়ে আসবে, সব টেনে নিয়ে আসবে। হ্যাঁ, টেনে নিয়ে আসবে।
আচ্ছা এটা কত প্রাইস ভাই? এটা নিলে ভাইয়া আমাদের বাজারে 3738 বিক্রি করে, আমরা মাত্র 2850 টাকা। কত ওয়াটের? এটা 1000 ওয়াটের। আচ্ছা এখানে লেখা আছে মাত্র 1000 ওয়াটের। হ্যাঁ, এটা তো কন্টেইনার আছে, ভিতরে ময়লাটা ওয়াশ করে ডাস্ট ওয়াশ করতে পারবেন। আচ্ছা মানে এটা বাসাবাড়ির জন্য খুব সুন্দর হবে। বক্সটা দেখিয়ে দিচ্ছি, বা গাড়িটারে যদি আপনি পরিষ্কার করতে চান, ভ্যাকুয়াম ক্লিনার। সো খুব সুন্দর একটা প্রোডাক্ট, 1000 ওয়াটের। কত বলেন প্রাইসটা? এটা 2850 টাকা মাত্র। 2850 টাকা। প্রাইসটা যেটা দেখছিলাম ওইটা হচ্ছে লেগে 2500 টাকা, 2550 টাকা মিয়াকোর। হ্যাঁ ওকে। এখন হচ্ছে ভাইয়া অনেকে আছে যে বাসা বাড়িতে বা অফিসে বা মসজিদ মাদ্রাসায়, রাইট রাইট, বড় শিক্ষা বড় প্রতিষ্ঠানে, স্পেসে আর কি যারা, হ্যাঁ বিগ স্পেস, যেখানে আপনি আর ড্রাম মিয়াকো ব্র্যান্ডের। হ্যাঁ মিয়াকো ব্র্যান্ডের, এই যে 1600 ওয়াটের। 1600 ওয়াট। হ্যাঁ আমি একটু এখানে নিয়ে নিচ্ছি। আচ্ছা এটা একদম কি কার টাইপ ভাই, এটা হচ্ছে ট্রাভেল, ওই যে ট্রলি ব্যাগের মতো। হ্যাঁ ক্যারি করতে পারবে, হ্যাঁ ট্রলির মতন। আর এটা হচ্ছে কি ভাইয়া আপনার টোটালি মানে অনেক হেভি আর কি। হ্যাঁ এগুলো 10 বছরে কিচ্ছু হবে না, র্যান্ডম ইউজ করতে পারবেন, অনেক হেভি। হ্যাঁ ইভেন এটা একটু মানে আমি আপনাকে দেখা দিচ্ছি পাওয়ারটা চালায়া, এটা দেখতেও খুব সুন্দর। হ্যাঁ ওকে, তো আমরা একটু পাওয়ারটা দিয়ে দেখি এবার। ভ্যাকুয়াম ক্লিনার এটা সিস্টেমটা হচ্ছে ভাইয়া, আমি এই যে অন করলাম। ওকে, এই যে এখানে কিন্তু পাওয়ার কমানো বাড়ানো যায়। আমি যদি চাই যে স্পিডটা আছে, স্পিডটা এত প্রয়োজন নাই, স্পিড লেস করতে চাই আমি, ভলিউম সিস্টেম আছে, ভলিউম আমি যদি চাই স্পিড কমায় দিতে পারবো। ওকে, আপ এন্ড ডাউন আছে। হ্যাঁ আমরা একটু পলি দিয়ে দেখি ভাই। হ্যাঁ পলি দিচ্ছি। ওকে, যেমন আমি এই যে সামান্য পলি দিলাম, এই যে দেখছেন পুরো ভিতরে নিয়ে নিছে, একদম নিয়ে নিছে, একদম ভিতরে নিয়ে নিছে। ওকে, তো এই মেশিনটা আপনার এই বড় ব্রাশও আছে, মিডিয়াম আছে, ছোটও আছে। রাইট সব ধরনের হেড দেওয়া আছে। হ্যাঁ আর আপনি এটার ময়লাটা যে আমি যে পলিটা চেক করলাম, এই পলিটা আপনাকে এখন দেখাই দিচ্ছি পলিটা কোথায় গেল। আচ্ছা এটা এই যে ওপেন করলাম, সুইচ ওপেন করা লাগবে না, এই যে জিনিসের কন্টেইনারটা এখানে এসে জমছে। আচ্ছা এই যে আপনাদের সামনে দেখাচ্ছি। হ্যাঁ এই যে পলিগুলো এখানে সব ঢুকে গেছে। এই যে হ্যাঁ খুব চমৎকার। হ্যাঁ এখানে আপনার এই যে ভিতরে যে ময়লা টোলা থাকবে, বালু ধুলা টোলা থাকবে, আপনি এখান থেকে ওপেন করে এটা খুইলা, আচ্ছা আবার এই যে এই যে ময়লা টোলা যা ছিল এর পাশে তাও ঢুকছে, আবার এটা চমৎকার ভাই, খুব চমৎকার। এই জিনিসটা আপনি ধুইতে পারবেন ইচ্ছা করলে। রাইট ঠিক আছে, কাপড়টার মধ্যে কোনো নষ্ট হবে না, কিচ্ছু হবে না, আবার ঠিক ওই জায়গাটা ঢুকাই দিবেন। আচ্ছা এটা কত রাখবেন? এইটা ভাইয়া আপনি যদি নেন আমরা 7800 টাকা রাখবো। 7800 টাকা মিয়াকো। হ্যাঁ মিয়াকো ব্র্যান্ডের 1600 ওয়াট, মানে অনেক হেভি ইউজার যারা, তাদের জন্য আর কি। 1 বছরের স্পেয়ার পার্টস আর বাকি 4 বছর ফ্রি সার্ভিস পাবেন। আচ্ছা ওকে ভাইয়া, এখানে আমরা একটা মেশিন দেখতে পাচ্ছি, অনেক বিগ সাইজের মিয়াকো। এটা হচ্ছে পার্টস অফ ইওর লাইফ। ওকে, তো দেখতেও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। এটা হচ্ছে কি আপনার 30 লিটারের? জি ভাই এটা 30 লিটারের। ইভেন এটা হচ্ছে গিয়ে ওয়েট এন্ড ড্রাই, মানে ভিজা শুকনো দুটোটাই হবে, পানি থাকলে পানি শুধু টেনে নিয়ে আসবে। আচ্ছা তিনটা কাজই করবে আপনার 3 in 1। হ্যাঁ আচ্ছা তিনটা কাজ কিন্তু আপনারা এটা দিয়ে একসাথে করতে পারছেন। এটা মিয়াকো ব্র্যান্ডেড, অনেক বড় সাইজের না? জি এটা মাদ্রাসা, অফিস, মানে শিক্ষা প্রতিষ্ঠানে যে বড় বড় হলরুম গুলাতে যে কার্পেট গুলো পরিষ্কারের জন্য, আচ্ছা এগুলা বেশি প্রাইস ব্যবহার কেমন হয়। রাখবেন এটার ভাই? এগুলা ভাইয়া বাজারে বিক্রি হয় লোকাল খুচরা দোকানে 14 থেকে 15000 টাকা, আমাদের কাছ থেকে নিলে 9800 টাকা রাখবেন। 9800 টাকা, মাত্র 9800 টাকা, একদম বিগ সাইজটা। বিগ সাইজ 30 লিটারের। এগুলা আপনার আদার্স ব্র্যান্ড যেগুলা যেমন হিটাচি, হ্যাঁ প্যানাসোনিকের একটা ভ্যাকুয়াম ক্লিনার নিলে 30 থেকে 28000 টাকার মতো পড়ে। আচ্ছা সেখানে আপনারা মিয়াকো নিতে পারছেন 9800 টাকা, 9800 টাকা, আবার ওয়েট এন্ড ড্রাই ভিজা শুকনো সহ। ওকে, তো এটা আমরা একটু আলাদা করে রাখি। হ্যাঁ এরপর আরো কিছু মডেল আছে দেখে নিই। ওকে, তো পাশে আমরা 25 লিটারের একটা মেশিন দেখতে পাচ্ছি। এটাও তো 1600 ওয়াট। এটাও 1600 ওয়াটের মিয়াকোরি ওয়েট এন্ড ড্রাই। আচ্ছা ওয়েট এন্ড ড্রাই, এটা 3 in 1। হ্যাঁ এটা 25 লিটারের। আচ্ছা ওকে, এইটা নিলে রাখবো হলে ভাইয়া আমরা আপনাদেরকে 8500 টাকা। 8500 টাকা। কালারটা কিন্তু খুব সুন্দর একদম। একটু খুলে দেখাতো। হ্যাঁ খুলে দেখাচ্ছি ভাইয়া। ওকে, এখানে নিচে এই প্রত্যেকটা ড্রাম টাইপের যে ভ্যাকুয়াম ক্লিনার আছে, ট্রলি সিস্টেম চাকা আছে। আচ্ছা নিচে চাকা আছে। হ্যাঁ স্প্রে চাকা আছে এখানে পানির কন্টেইনারের জন্য, আর এই যে ময়লাগুলা কোথায় জমবে এটা দেখার জন্য। আচ্ছা ওকে,
এই যে আপনার এই যে কন্টেইনারটা, এটা হচ্ছে আমরা ছোটগুলোতে দেখছিলাম ছোট, আর এটাতে বিশাল এটা একটা বড় কন্টেইনার। এখানে আপনার যে পাইপ সবকিছুই দেওয়া আছে। পাইপ আছে, তারপর হচ্ছে এই যে ব্রাশ বড় আছে, আচ্ছা ব্রাশ বড় আছে, এরপরে যে একদম চিপা বা ছোট ব্রাশ আছে, এই যে মিডিয়াম সাইজের ব্রাশগুলো আছে, ওকে। আর এই যে আপনার চাকাগুলো আছে, সবকিছুই আছে। হ্যাঁ এই যে ওয়ারেন্টি কার্ডটাও আছে, যে কোনো ওয়ারেন্টি কার্ডও আছে, ওয়ারেন্টি কার্ডও আছে আপনার। আচ্ছা এই বড় মেশিনগুলো, এটাও 25 লিটার, এটা কত রাখবেন? 8500 টাকা মাত্র। 8500 টাকা। আচ্ছা ওকে ভাই এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডেরই। আর আরেকটা ভ্যাকুয়াম ক্লিনার ড্রাম টাইপের না, এটা হচ্ছে 25 লিটারের, 21 লিটারের। আচ্ছা 21 লিটারের। তো এটাও কিন্তু আপনার হচ্ছে এটা 1800 ওয়াট। হ্যাঁ, এটা ওয়াট 21 লিটার। হ্যাঁ 21 লিটারের। আচ্ছা যদি এই ভ্যাকুয়াম ক্লিনারটা কেউ আমার কাছ থেকে নিতে চান, আমি আপনার কাছ থেকে রাখবো মাত্র 7000 টাকা। 7000 টাকা, মাত্র 7000 টাকা। আচ্ছা বাজারে এই টাইপের অন্য আদার্স কোম্পানির যদি ভ্যাকুয়াম ক্লিনার নেন, মিনিমাম 12 থেকে 11500 টাকা মতো পড়বে। সবগুলোরই তো ওয়ারেন্টি থাকবে? হ্যাঁ ওয়ারেন্টি আছে, 1 বছরের স্পেয়ার পার্টস, 4 বছর ফ্রি সার্ভিস। আচ্ছা আপনি ঢাকার বাইরে যদি কেউ অর্ডার করতে চান, আপনি আমার অ্যাড্রেস দিবেন, কুরিয়ারে আমরা মাল পাঠিয়ে দেব। ওকে, তো ভ্যাকুয়াম ক্লিনার দেখার পরে এখানে রুটি মেকার দেখতে পাচ্ছি মিয়াকো ব্র্যান্ডের। এইটা আপনার এই যে শীতের দিন আসতেছে, বা অনেক মুরব্বীরা আছে ডায়াবেটিস, তাদের সকালবেলা রুটি খেতে হয়, রাইট, গ্যাসের সংকট থাকে, তো রুটি যাদের খাইতেই হয়, দেখা যাচ্ছে এই জন্য ওনারা এই জিনিসটা চায়। আমাদের অনেকেই খুঁজছে, নক করে ভাই এই জিনিসটা আমাদের দরকার, যার কারণে আমরা এটা নিয়ে আসছি। এটা মিয়াকো ব্র্যান্ডের। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে 8.5 ইঞ্চি। 8.5 ইঞ্চি। হ্যাঁ, এটা নিয়ে রাখলে আপনার থেকে 2550 টাকা রাখবো। আচ্ছা 2550 টাকা। আর এই কোম্পানিরই যদি কেউ আরো বড় চান, আচ্ছা একটু বিগ সাইজের মধ্যে, হ্যাঁ বিগ সাইজ চান, রুটির একটু বড় খাইতে চান যারা, এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি। আচ্ছা 10 ইঞ্চি, মানে 10 ইঞ্চি রুটি হবে। হ্যাঁ 10 ইঞ্চি। এটা নিলে আপনার থেকে আমরা রাখবো গিয়ে 3250 টাকা রাখবো। 3250 টাকা রাখবো, আর ওয়ারেন্টি পাবেন 1 বছরের। ওকে, তো ভাই আপনার লোকেশনটা একটু বলে দিবেন। আপনার আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকার বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের 2 নাম্বার শপ, গেট নাম্বার 4। আচ্ছা 4 নাম্বার গেটে আসেন, নাক বরাবর তাকালেই দোকানটা পেয়ে যাবেন। আমার পাশে আছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম, সোনালী ব্যাংকের পাশের দোকানটাই আমাদের। আচ্ছা আমাদের লোকেশন খোঁজা লাগবে না, বঙ্গবন্ধু স্টেডিয়ামে 4 নাম্বার গেট বরাবর আসলে আমাদের পেয়ে যাবেন। আচ্ছা ওকে, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন। আর অবশ্যই যারা ভ্যাকুয়াম ক্লিনার কিনবেন ভাবছেন, অবশ্যই আপনারা বাবু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সবাইকে আমন্ত্রণ রইল ঘুরে যাওয়ার জন্য মাহবুব ইলেকট্রনিক্স থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।